হ্যাঁ ঠিকই শুনেছেন, 1 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, ডেস্কটপ আর প্রিন্টার। ল্যাপটপ কিনলেই পেয়ে যাচ্ছেন ফায়ারবোল্টের একটা রিস্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ 11,999 টাকা দামি। একদম সব থেকে সস্তার মনিটর চান, 27 ইঞ্চি কার্ভ মনিটর, স্যামসাং এর মতো ব্র্যান্ড, 10,000 টাকা ডেস্কটপ পাচ্ছেন আপনি 5,000 টাকায়, একদম ভেজেললেস, দারুণ আছে। একটা ইএমআই ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে, লাগবে না, স্পেশাল অফার এটা, ইএমআইটা দিতে লাগছে না। ওটা 27 ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা 5 ইয়ার ওয়ারেন্টি আছে, 3050 1650 সব রকম গ্রাফিক্স কার্ড अवेलेबल আছে, জিবি এসএমটিএস রেডি আছে, বাই ওয়ান গেট ওয়ান। সত্যি সত্যি বাই ওয়ান গেট। আরে গাইস, স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার এইচপি যেটাতে আপনি পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টি, সাথে একটা ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ ঘড়ি একদম ফ্রিতে, একদম ফ্রিতে, কোনো টাকা দিতেই হবে না আপনাকে, ফ্রিতে প্রিন্টার নিয়ে যান। ঠিকই বলছি, ঠিকই শুনছেন আপনি, টাকা লাগবেই না, আসবেন প্রিন্টার নিয়ে বাড়ি চলে যাবেন। জেব্রনিক্স ট্রান্সফর্মার হোয়াইট ব্ল্যাক দুটোই আছে, আরজিবি কিবোর্ড। ওয়েলকাম টু ক্যামেলিয়া কম্পিউটার বাজার। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, নতুন অফার নিয়ে। অনেক কিছু আজকে অফার আছে। এই অফারে আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন যে কি অফার আছে। অফারের মধ্যে অনেক কিছু অফার আছে, ডিসকাউন্ট অফার আছে, ক্যাশব্যাক অফার আছে, ইএমআই ব্যাক অফার আছে, গিফটও আছে, বিভিন্ন রকমের গিফট আছে, বাই ওয়ান গেট ওয়ান ফ্রি গিফটও পেয়ে যেতে পারেন। তো ভিডিওটা পুরো দেখুন, কাট করবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর সান্তা বিজনেস আইডিয়াকে অবশ্যই সাপোর্ট করুন। আর আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আগেও বলেছি, ক্যামেলিয়া কম্পিউটার বাজার, 42/A, বিবিধ স্ট্রিট, শ্রীরামপুর। আমাদের কাছে সমস্ত কাস্টমাররা মেটেরিয়াল নিয়ে হ্যাপি, কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ নিয়ে সবাই হ্যাপি। কাস্টমারদের ফিডব্যাক সবসময় আমরা নিয়ে থাকি, সবাই খুব ভালো রিভিউ দেয়। এখন এই মুহূর্তে লাইভ রিভিউ আপনার কাছে দেবো। একজন কাস্টমার আমাদের কাছে এই মুহূর্তে উপস্থিত আছে, ওনার থেকে জেনে নেবো তিনি আমার থেকে কি পারচেস করছেন আর নিয়ে হ্যাপি। আমি 20,000 টাকার মধ্যে একটা সিপিইউ এর জন্য খোঁজ করছিলাম, তো এখানে এসে আমি সেই পেয়েছি একটা ভালো সিপিইউ কম দামের মধ্যে, নিজের পছন্দসই। আচ্ছা, এটাই। আপনার বাড়ি? আমার বাড়ি হচ্ছে মাহেশ কার্ড। আচ্ছা, আপনি কতদিন থেকে আমাদের শপে আসেন? আমি এর আগে ওইখান থেকে মনিটর নিয়ে গেছি, ওদিকে পেন ড্রাইভ নিয়ে গেছি, কিবোর্ড নিয়ে গেছি। আমাদের সব এসে ভালো লাগলো তো, আমাদের স্টাফদের বিহেভিয়ার সব ব্যবহার অত্যন্ত সুন্দর, স্টক মেটেরিয়াল অ্যাভেলেবিলিটি পেয়েছে, সব কিছু খুব ভালো স্টক আছে এবং নতুন নতুন জিনিসপত্র যে আপডেট হচ্ছে সেগুলো পাওয়া যাচ্ছে এখান থেকে। আচ্ছা, তো বন্ধু বান্ধব আশা করছি বলে দেবেন। আমাদের দোকানের নামটা জানেন তো? হ্যাঁ, ক্যামেলিয়া কম্পিউটার বাজার। তো শুনেলেন লাইভ রিভিউ আমাদের কাস্টমারের থেকে। তো আপনারাও আসুন ক্যামেলিয়া কম্পিউটার বাজার, শ্রীরামপুর। চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন, যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত। 1 টাকা দিন আর পেয়ে যান একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, ডেস্কটপ আর প্রিন্টার। তাই নাকি? হ্যাঁ ঠিকই শুনেছেন, 1 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, ডেস্কটপ আর প্রিন্টার, যেটা সত্যি ভূভারতে যেটা কেউ দিতে পারেনি, সেটা আমরা দিচ্ছি। কে দিচ্ছে? ক্যামেলিয়া কম্পিউটার বাজার। তাই অফারটা জানতে হলে আসতে হবে ক্যামেলিয়া কম্পিউটার বাজার, শ্রীরামপুর, হুগলি। সো গাইস, আজকে আমরা কোথায় এসেছি? ক্যামেলিয়া কম্পিউটার বাজারে, দাদার সাথে আর এক অফার নিয়ে। ঠিক আছে, থাকবে প্রচুর অফার এবং আকর্ষণীয় গিফট, প্রচুর অফার, প্রচুর গিফট। স্যার আপনার নাম? আমার নাম বিশ্বনাথ। ওকে, এখানে বেসিক্যালি কি কি পাওয়া যায়? এখানে বেসিক্যালি পাওয়া যায় কম্পিউটারের টোটালি আইটেম, মনিটর, ডেস্কটপ, প্রিন্টার, ল্যামিনেশন মেশিন, ইউপিএস থেকে শুরু করে অ্যান্টিভাইরাস, মাউস, গেমিং মাউস, সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের আগের ভিডিওটাতেও প্রচুর সমস্ত আমাদের স্টক দেখিয়েছি। আমাদের নতুন কাস্টমারদের আরেকবার আমরা দেখিয়ে দেবো আমাদের এখানে বেসিক্যালি কি কি পাওয়া যায়। এদিকে হচ্ছে আপনার গেমিং ডেস্কটপের সেট আপ আছে। আচ্ছা, এদিকে ল্যাপটপের স্টক আছে। আচ্ছা, মনিটর স্টক এদিকটা আছে। ওদিকে আপনার মাউস আছে। আচ্ছা, এদিকে কিবোর্ড আছে। আচ্ছা, এদিকে স্পিকার আছে, ছোট স্পিকার। আচ্ছা, সিসিটিভির প্রোডাক্ট আছে। মনিটর তো স্টক, প্রচুর স্টক আছে, দেখে নিচ্ছেন, প্রচুর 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 স্টক। হ্যাঁ, প্রত্যেকটা বক্স ব্যাগ এন্ড সিল ব্যাগ ব্র্যান্ড নিউ। ওকে, তো বন্ধুরা, পুজো এসে গেছে। পুজো মানে বাঙালির কাছে একটা বড় অফার। আমাদের ক্যামেলিয়াতেও চলছে প্রচুর অফার। আগে সবাইকে পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ল্যাপটপ ও ডেস্কটপের ক্ষেত্রে যেমন অফার চলছে, প্রিন্টারেও অফার চলছে। অফারটা কি? বিভিন্ন রকম অফার চলছে। ল্যাপটপের ক্ষেত্রে যেমন ডিসকাউন্ট, ডেস্কটপের ডিসকাউন্ট। এখন পাচ্ছেন আপনি 10,000 টাকা ডেস্কটপ শুধুমাত্র 5,000 টাকায়। এত কমে? এত কমে 50% ডিসকাউন্ট। 10,000 টাকা ডেস্কটপ পাচ্ছেন আপনি 5,000 টাকায়। ফুল সেট ডেস্কটপ 5,000 টাকায়। ল্যাপটপ তো আছেই, ল্যাপটপ আগেও দেখিয়েছি, এখনো দেখিয়েছি। প্রচুর ভ্যারাইটি, এইচপি, আসুস, ভিক্টাস, ডেল, আসুসের ভিউক, লেনোভো সব ব্র্যান্ডই পেয়ে যাবেন। এখন ল্যাপটপের সঙ্গে চলছে একটা ফাটাফাটি ধামাকা অফার। ল্যাপটপ কিনলেই পেয়ে যাচ্ছেন
ফায়ারবোল্টের একটা রিস্ট ওয়াচ স্মার্ট ওয়াচ 11,999 টাকা দামি। অফারটা ভ্যালিড হচ্ছে 28 অক্টোবর ষষ্ঠী পর্যন্ত। তাই অফারটা নিতে অবশ্যই আসতে হবে ক্যামেলিয়া কম্পিউটার বাজার, শ্রীরামপুর, হুগলি। সব থেকে কম দামি থেকে শুরু করে এইচপির মতো ব্র্যান্ড, এটা একদম সস্তা 20,999 টাকা। এত কমে? এত কমে, নিউ কিন্তু একদম ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি উইথ ব্যাগ। এছাড়া আপনি সব থেকে দামি ল্যাপটপও পেয়ে যাবেন, যেটা আপনার 70,000 টাকার কাছাকাছি প্রাইস আছে। আরও ব্র্যান্ড যেমন আপনি যেমন প্রাইস যেমন কনফিগারেশন হবে তেমন দাম পেয়ে যাবেন। আর প্রতিটা ল্যাপটপের সঙ্গে আপনি গিফট অবশ্যই পাবেন। মার্কেটে অনেকে অনেক কিছু গিফট দিচ্ছে, অনেকে বলছে যে ডেস্কটপ কিনলে বড় বড় টিভি ফ্রি, ল্যাপটপ কিনলে এটা ফ্রি ওটা ফ্রি, কিন্তু আমরা ওটা বলি না। আমরা বলি গিফট অবশ্যই দেবো। প্রতিটি জিনিসের সঙ্গে ল্যাপটপ বা ডেস্কটপ প্রিন্টার কিনলে গিফট অবশ্যই পাবেন। ল্যাপটপ বা ডেস্কটপ কিনলে যেমন আমাদের এখানে ইএমআই হয়ে যায় বাজাজ বা এসডিবিতে, এখন স্পেশাল একটা অফার এসছে, ইএমআই ক্লিক করলে একটা ইএমআই ক্যাশব্যাক পেয়ে যাবেন একদম ফ্রিতে। একদম ফ্রিতে। ওকে, যত টাকায় আপনার ইএমআই 3,000 4,000 5,000 6,000 যত টাকাই হোক, একটা ইএমআই ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে। লাগবে না, স্পেশাল অফার এটা, ইএমআইটা দিতে লাগছে না, ওটা এটা অনলি ফর এই সময়ের জন্য অফারটা এসেছে। তাই যদি অফারটা আপনারা নিতে চান অবশ্যই আসতে হবে ক্যামেলিয়া কম্পিউটার বাজার, শ্রীরামপুর। একটা ভালো ডেস্কটপ কিনতে গেলে মনিটর একটা ভালো নেওয়া অবশ্যই দরকার, না হলে আপনি পিকচার সেই রকম রেজলিউশন পাবেন না। তো ভালো মনিটর নিতে গেলে আপনাকে একটু ব্র্যান্ডের দিকে যেতে হবে, অথবা একটু ভালো ডিসপ্লে কিনতে হবে। যেমন আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে বিভিন্ন ভ্যারাইটিস আছে, এইচপি আইপিএস মনিটর ফুল একদম ভেজেললেস, দারুণ আছে। ভিউসনিকের মতো 27 ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা 5 ইয়ার ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি। 5 বছর ওয়ারেন্টি। এছাড়া এদিকটা আসতে হবে এলজির ব্র্যান্ড, এলজির আইপিএস, এলজির 19 ইঞ্চি, স্যামসাং 19 ইঞ্চি, প্রতিটা ব্র্যান্ডেড, ভিউসনিকের 19 ইঞ্চি। এছাড়া যদি একদম সব থেকে সস্তার মনিটর চান সেটাও আমাদের কাছে রেডি আছে, মাত্র 1800 টাকা দাম। ওয়াও, 1 বছর ওয়ারেন্টি। আর আজকে যেটা স্পেশাল আছে সেটা আপনাকে দেখাতে চলেছি, এটা হচ্ছে স্যামসাং এর মতো ডিসপ্লে, এটা হচ্ছে 27 ইঞ্চি কার্ভ মনিটর, স্যামসাং এর মতো ব্র্যান্ড, যেটা 3 বছর হোম সার্ভিস, হ্যাঁ 3 বছর হোম সার্ভিস দিচ্ছে, স্যামসাং এর মতো কার্ভ মনিটর, দারুণ ডিসপ্লে। তো কিনতে গেলে দেখতে গেলে একটু আসতেই হয়। স্টক তো দেখেছেন কি কি আছে, আরো কিছু স্টক আছে আপনাদের দেখিয়ে দিই। পেন ড্রাইভ থেকে শুরু করে এসএসডি 128 জিবি থেকে শুরু করে 1 টিবি 2 টিবি পর্যন্ত রেডি আছে। প্রিন্টারের স্টক এদিকে আছে, প্রিন্টার দেখতে পাচ্ছেন, প্রিন্টারের স্টক প্লাস এদিকে আপনি দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ড 3050 1650 সব রকম গ্রাফিক্স কার্ড অ্যাভেলেবেল আছে। কুলার আছে, লিকুইড কুলার, এএমডি গ্রাফিক্স কার্ড, দেখুন এমএসআর গেমিং বোর্ড, 8GB এসএমপিএস রেডি আছে। গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে কুলার সবই পেয়ে যাবেন। এগুলো তো শুধু দেখালাম শোরুমের স্টক, এরপর তো গোডাউন তো আছেই। গোডাউনের স্টক তো প্রচুর ভর্তি স্টক আছে, যেখানে যাবেন সেখানে গোডাউন আমাদের করা আছে। আমাদের শেওড়াফুলি ব্রাঞ্চেও গোডাউন আছে, শ্রীরামপুর ব্রাঞ্চেও গোডাউন করা আছে, প্রচুর স্টক আছে। আজকে আর নিয়ে যাওয়ার টাইম হবে না, তাই নিয়ে গেলাম না, অন্য একদিন দেখাবো গোডাউনের ভিডিওটা, সেখানে গেলে বুঝতে পারবেন যে কত কি স্টক আমাদের রাখা আছে। এতক্ষণ আপনাদের অফারটা বলছিলাম, কি অফার আপনারা আগ্রহে আছেন যে অফারটা কি হবে। অফারটা আমাদের হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান। সত্যি বাই ওয়ান গেট ওয়ান। জানতে হলে আপনাদের আসতেই হবে ক্যামেলিয়া কম্পিউটার বাজারে, কম্পিউটারে সবার ওপরে বাই ওয়ান গেট ওয়ান অফার আছে। কি অফারটা আছে জানতে হলে অবশ্যই আসতে হবে ক্যামেলিয়া কম্পিউটার বাজার, শ্রীরামপুর। তো সবকিছু প্রোডাক্ট দেখানো হয়েছে আপনাদেরকে। তো এখন আমি একটা যেটা দেখাবো, প্রিন্টার সম্বন্ধে কিছু দেখাবো আপনাদের। যে কোনো পারপাসে প্রিন্টিং এর ক্ষেত্রে আপনাদের যে প্রিন্টিং করতে প্রিন্টার লাগে, অফিসে হোক, বাড়িতে হোক, স্কুলে, যে কোনো জায়গায়, তো সেই প্রিন্টার সম্বন্ধে একটু দেখাচ্ছি। এখানে বিভিন্ন কোম্পানির প্রিন্টার দেখতে পাচ্ছেন আপনারা, এইচপি আছে, ক্যানন আছে, এপসন আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রেঞ্জেরও পেয়ে যাবেন। 4000 থেকে স্টার্টিং প্রিন্টার, নিউ প্রিন্টার উইথ কার্টিজ ওয়ারেন্টি সমেত, সবই লেটেস্ট মডেল প্রিন্টার পেয়ে যাবেন। 4000 টাকা থেকে 8000, 10000, 12000 যেরকম রেঞ্জের নেবেন আপনি প্রিন্টার সেরকম পেয়ে যাবেন। এছাড়াও প্রিন্টারে কিছু মডেল আছে, সেগুলোতে আমি কিছু ফিচার্স আছে বলে দিই, সবগুলো তো বলা সম্ভব নয়। যেরকম আপনাকে দেখায় একটা স্মার্ট প্রিন্টার, স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার এইচপি, যেটাতে আপনি পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টি, সাথে একটা ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ ঘড়ি একদম ফ্রিতে। প্রাইস হচ্ছে, ঘড়িটার প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা, যেটাতে আপনি পাচ্ছেন স্মার্ট কলিং ফ্যাসিলিটিও পাবেন, আরও আদার্স অনেক রকম ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। তো এই প্রিন্টারের সঙ্গে আপনি পাচ্ছেন কি, একটা এক্সট্রা কালিয়া ফ্রি পাচ্ছেন, সাথে পাচ্ছেন 2 ইয়ার্স ওয়ারেন্টি। যদি বাজেটের সমস্যা হয় সেক্ষেত্রেও অপশন আছে আমাদের কাছে, কোনো টাকাই লাগবে না, দরকারই নেই, কোনো টাকা দিতেই হবে না আপনাকে, ফ্রিতে প্রিন্টার নিয়ে যান। ঠিকই বলছি, ঠিকই শুনছেন আপনি, টাকা লাগবেই না, আসবেন প্রিন্টার নিয়ে বাড়ি চলে যাবেন, একদম অবাকই হবেন। আপনি আসুন, এসে দেখুন, প্রিন্টারে আরো এক্সট্রা আদার্স অনেক অফার আছে। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন, 2000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন, দামের উপরে ছাড়, তার উপরে ছাড়।
ক্যাশ ডিসকাউন্ট পাবেন, সাথে আপনি ক্যাশব্যাক অফার পাবেন, এছাড়াও কোনো টাকা ছাড়াই আপনি প্রিন্টার নিয়ে যেতে পারবেন। সাথে তো আরো পেয়ে যাচ্ছেন অফার, গিফট তো পাচ্ছেন, স্মার্ট ওয়াচের গিফটও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, কিবোর্ড মাউস তো আগের ভিডিওতে দেখেছি, এবার ভিডিওটা দেখাচ্ছি, নতুন কিছু স্টক এসছে, অনেক কিছু আছে। অ্যান্টি স্পোর্ট গেমিং RGB দারুন, জেব্রনিক্স ট্রান্সফর্মার ফুল হোয়াইট RGB, এটার ব্ল্যাকও আছে, হোয়াইট ব্ল্যাক দুটোই আছে, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। গেমিং কিবোর্ড নরমাল কিবোর্ডের মধ্যে আপনার HP এর কম্বো আছে, HP ব্র্যান্ড, লজিটেকের মিনি, ওকে, ল্যাপটপের জন্য দারুন মিনি ওয়্যারলেস কম্বো, ল্যাপটপের ব্যাগে একদম ফিটিং হয়ে যাবে। যারা ল্যাপটপ নিচ্ছেন, কিবোর্ড মাউস নিয়ে যাওয়ার অসুবিধা, তাদের জন্য এটা স্পেশালি আছে। লজিটেকের মতো ব্র্যান্ড ওয়্যারলেস কম্বো, এমনি ফ্রন্টেকের মতো ছোট মিনি কিবোর্ডও আছে। ওকে, এগুলো ইউজ করতে ভালো, দারুন ইউজ, ব্যাগে নিয়ে যাওয়ার সত্যি সুবিধা আছে। এছাড়া TVS এর মতো ব্র্যান্ড আছে RGB কিবোর্ড, আর যেটা না বললেই নয়, আমাদের কাছে TVS এর গোল্ড কিবোর্ডও রেডি আছে, মেকানিক্যাল কিবোর্ড, যেটা সবাই রাখে না, অনেকে স্টক রাখতে পারে না, রাখে না, আমাদের কাছে সবসময় রেডি স্টক পেয়ে যাবেন TVS এর গোল্ড মেকানিক্যাল কিবোর্ড। তো স্যার লাস্ট কি বলবেন? অফার তো দেখলেন, প্রচুর অফার আছে, প্রচুর স্টক আছে, পুজো অফার চলছে এখন অলরেডি। আমাদের 6টি পর্যন্ত খোলা, 20 অক্টোবর লাস্ট দিন আমাদের, সেদিন রাত্রি 8:30 পর্যন্ত যা অফার আছে সেদিন পর্যন্ত পাবেন। অফারটা মিস হয়ে গেলে আর পাবেন না। 20 অক্টোবর 6টি পর্যন্ত আমাদের শোরুম খোলা। সব কাস্টমারদের বলছি, আসুন দেখুন আমাদের ক্যামেলিয়া কম্পিউটার বাজার 42/A বিজনেস স্ট্রিট, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন। থ্যাংক ইউ সো মাচ। রেসপন্স পৌঁছো আগের ভিডিওতে, হিউজ রেসপন্স ছিল। রেসপন্স আচ্ছাই হ্যাঁ, সব में कोई রেসপন্স আপনাদের সব ভালো আছে। যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি শান্তা বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক, ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, ये सब कवर करने मांगता है। ये व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है। ঠান্ডা বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন। नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।